হলো না, ধরো দুইজন ধরো। জীবন সারা জীবন হ্যান্ডেল এই মেশিন কবিতা ওই হ্যান্ডেল করতে যায়, ঠিক সামনে হ্যান্ডেল থাই যায় তাহলে যেতে শাকিল কি অবস্থা? এই তানি ইন্ডিলটা আমরা স্টার্ট দেব না আস্তে আস্তে। এটা নাকি খুব শক্ত পুরাতন না? এই শক আচ্ছা এই জঙ্গলের ভিতরকার মেশিন শাকিল? রাতা জঙ্গলে বিন পড়িছিল মনে হয় না স্টার্ট কাম করা লাগে। এই রে শাকিল মানে কিন্তু ব্যাকে, এই তুমি ব্যাকে দাও কে মেশিন? এই দেখেন, এই দর্শক দেখেন মেশিন কিন্তু বারে বারে কিন্তু আসলে ব্যাক স্টার্ট হচ্ছে। শাকিল এটা কারণটা কি একটু বলো? এটা কারণটা কি এই প্যাচটা উঠে পারতেছি না, এত শক্ত এত শক্ত জন্য প্যাচটাই উঠে পারতেছি, এজন্য মেশিন ইঞ্জিন ব্যাকে যাচ্ছে উল্টি উল্টি। আচ্ছা তা তো ঘুরেছে নাকি? এবার হচ্ছে শাকিল সিয়াম দুইজন মিলে কিন্তু স্টার্টটা দেওয়া হবে। ওরা কি তেনা বেছানো হলো না? ধরো দুইজন ধরো। এই যে খালি আর কি না ভাই, আর কি না।